তুরস্কের ভূমিকম্পে বাবা হারানো শিশু নাবিল সাঈদের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এরই মধ্যে ছোট্ট শিশুটির সঙ্গে দেখা করেছেন সৌদি লিগে খেলা এই ফুটবলার। রোনাল্ডোর সাথে দেখা করতে পেরে বেশ উচ্ছ্বসিত নাবিল। তারকা এই ফুটবলারকে দেখে ভালোবাসি বলে জড়িয়ে ধরে শিশুটি। এর আগে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য উদ্ধারকারী দলের কাছে CR7 এর সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিল নাবিল। ভিডিও ক্লিপটি দ্রুতই ভাইরাল হয় নেট দুনিয়ায় এবং তা নজরে আসে সৌদি কর্তৃপক্ষের। ভিডিওটি শেয়ার করে নাবিল ও তার মাকে সৌদি আরবে স্বাগত জানান জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান তুর্কি আলাল শেখ।